পানির পটের পাশ দিয়ে হচ্ছে ওই লিটার নষ্ট হয়ে গেছে, পানির পটের পাশে লিটারগুলো ঠিক করে দিন। আর মাঝে মাঝে লিটার নষ্ট আছে, একটু চেঞ্জ করে দিন। এই যে পুরো পায়খানাতে ফিট পায়খানা আছে, এই যে একদম হচ্ছে পায়খানার হজম হয়নি। ওই দুপুরবেলা স্যালাইনের পানির পাশাপাশি একটু হচ্ছে পিএইচ দিয়ে, এই যে সাদা একটা বোতল আছে, হ্যাঁ পিএইচ। না না, গ্যাসের না, পিএইচ বলতে হচ্ছে আপনাদের এসে দেওয়া আছে। হ্যাঁ, এটা পিএইচটা দিয়ে দিন, তাহলে হজমটা ঠিক থাকবে। কাজ করে নাই দেখেই তো প্যারালাইসিস বেশি হয়ে গেছে।